আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে মেকানিক্যাল কিবোর্ড দেখাবো। অনেকগুলো কিবোর্ড রয়েছে আমার সামনে, অলরেডি দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্টে রয়েছে, যেমনটা রয়্যাল ক্লাচ, যেমনটা দারিও, ফানটেক, টিওলফ, আওলা, পিসি পাওয়ার। এই ব্র্যান্ডগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে এখানে, যেমনটা ব্লু সুইচ, রেড সুইচ, ব্রাউনি সুইচ, রেড চেরি মিক্স। এই ধরনের সুইচের অনেকগুলো কিবোর্ড আমাদের কাছে পাবেন এবং আমাদের স্টকে থাকা প্রোডাক্টগুলো নিয়েই এখানে আমরা চলে এসেছি। আর আপনারা যারা মেকানিক্যাল কিবোর্ড কিনবেন ভাবছেন, আজকের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যে এখানে কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্টে রয়েছে, কোনটার ফিচার কি, কোনটা কি সুইচের, কোনটার কাজ কি, এবং কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, এবং কোনটার দাম কেমন। এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন ওয়ান স্টপ সলিউশন ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা ভিডিওতে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের 6ষ্ঠ তলায় ওয়ান স্টপ সলিউশন লিফটের 6-এ এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকে আমরা প্রথমত 60% 61% কিছু কিবোর্ড দেখব। তার ভিতরে ফানটেকের একটা কিবোর্ড আমরা দেখব, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে। এটা হচ্ছে ফানটেকের স্কাই ব্লু MK874V2 মডেলের ব্লু সুইচের 8GB একটা কিবোর্ড, যেটা কিন্তু 2250 টাকায়, যেটা 60%। এবং এটা হচ্ছে কিন্তু আমরা একটু দেখাবো আপনাকে ব্লু সুইচের। আর এটা মানে মোটামুটি ছোট কিবোর্ড যারা পছন্দ করেন, দুটো এক্সট্রা এখানে কি দেওয়া আছে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার মধ্যে টোটালি 3টা ভ্যারিয়েন্ট হয়, আমরা একটা একটা করে দেখব। দেখতেই পাচ্ছেন এটা ব্লু সুইচের, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে মূলত আপনার একটা সিঙ্গেল মোড, যেটা হচ্ছে টাইপ সি, একটা কেবল দিয়ে চলে এবং এক্সট্রা দুটো সুইচ দেওয়া আছে। এবং দেখতেই পাচ্ছেন এটা ফানটেকের অ্যাটম 63। আর এটা কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি সহ, যেটা থাকবে মাত্র 2250 টাকায়। এবং এটার প্রথম ভ্যারিয়েন্টটা আমরা দেখলাম। এরপরে আমরা এটার আরেকটা ভ্যারিয়েন্ট আছে, সেটাও একটু দেখব। এটাও কিন্তু 63, অ্যাটম 63 মডেলের। আর দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে রেড সুইচের, এটা হচ্ছে রেড সুইচের সেম জিনিস, সাউন্ডটা শুনলেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে ফানটেকের রেড সুইচ নেভি MK874V2 মডেলের। আর এটার প্রাইস হচ্ছে যে আপনার 2250 টাকা। একই প্রাইসের মধ্যেই 3টা ভ্যারিয়েন্ট আর কি। এর আগে যেটা দেখলাম আমরা, সেটা হচ্ছে ব্লু সুইচের, আর এটা হচ্ছে যে আপনার রেড সুইচের। আর রেড সুইচের আসলে একটু জোস লাগে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু টাইপ সি মোডের, এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 2250 টাকা। এরপরে এখানে আরেকটা ভ্যারিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে যে আপনার এই সেম কিবোর্ডটাই, তবে এটা হচ্ছে ফানটেকের নেভি MK874V2 ব্লু সুইচের 8GB, এবং এটার প্রাইসও কিন্তু আপনার 2250 টাকা। একই প্রাইসের মধ্যে 3টা ভ্যারিয়েন্ট, যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারেন। এরপরে আমরা দেখব টিওলফের একটা T60 ওয়ার্ড ব্লু সুইচের কিবোর্ড, যেটা কিন্তু অলরেডি আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন, ছোটোর মধ্যে 60%। এবং এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ, যেমনটা একটু আগে দেখলাম কিবোর্ডটা ঠিক তেমনটাই। আর এরপরে আরেকটা দেখবো, যেটা হচ্ছে টিওলফের T30H81 ট্রাই মোডের ব্লু সুইচ, এবং এটা কিন্তু আপনার 2750 টাকায়। ট্রাই মোড বলতে এখানে কিন্তু 3টা মোডে চলে, টাইপ সি এবং দঙ্গল দিয়ে, যেটা 2.40, এবং আরেকটা হচ্ছে ব্লুটুথের মাধ্যমে, যেটা হচ্ছে 5.0। আপনারা এই 3টা মোডে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং এটার প্রাইসটা হচ্ছে 2750 টাকায়। আর এটা কিন্তু আপনার হচ্ছে যে ব্লু সুইচের, দেখতে খুব সুন্দর একটা জোস কিবোর্ড, যেটা 3টা মোডের। আপনারা এ ধরনের কিবোর্ডগুলো নিলে সুবিধা হচ্ছে যে কোনো জায়গায় ক্যারি করা যায়, যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করা যায়, কানেক্টিভিটি নিয়ে কোনো প্রবলেম নেই। তো যারা এ ধরনের কিবোর্ড, ট্রাই মোডের কিবোর্ড চান, তারা কিন্তু ছোট কিবোর্ডের মধ্যে এটা নিতে পারেন। এরপরে আরো একটা কিবোর্ড আছে, এটা হচ্ছে দারিও ব্র্যান্ডের, এবং এই দারিওর আপনার হচ্ছে এটা হচ্ছে EK861HS মডেলের। আর এটা হচ্ছে 61% একটা কিবোর্ড, যেটা কিন্তু আপনার 8GB ব্যাকলিট LED, এবং এটা কিন্তু আপনার রেড সুইচের একটা কিবোর্ড, যেটা কিন্তু আমি নিজেও ব্যবহার করি। এবং এটার প্রাইস হচ্ছে 2700 টাকা। এবং এটা ব্লিসের অফিসিয়াল প্রোডাক্টে, দেখতেই পাচ্ছেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে আমরা দেখব ফ্যানটেকের একটা কিবোর্ড, যেটা কিন্তু আমার হাতেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং
এবং এটা হচ্ছে ফান্টেকের অ্যাটম টিকেএল মানে 10 কি লেভস, এবং এটা হচ্ছে MK876 8GB মেকানিক্যাল কিবোর্ড যেটা ব্লু সুইচের, আর এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। 2550 টাকা। এটা একটা সুন্দর কিবোর্ড। আমরা ফান্টেকের কিবোর্ডটা একটু খুলে দেখাই, কারণ ফান্টেকের কিবোর্ডগুলো কম বাজেটের মধ্যে মার্কেটে অনেক ভালো কিবোর্ড, এবং এটা কিন্তু ওয়্যার্ড কিবোর্ড দেখতেই পাচ্ছেন, আর জোস একটা কিবোর্ড 8GB, এবং এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মোটামুটি একটা ভালো প্রাইসে, যেটা হচ্ছে 2550 টাকায়, আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ব্লু সুইচ মানেই সাউন্ড। এরপরে আমরা জেডেল ব্র্যান্ডের একটা কিবোর্ড দেখব, যেটা মেকানিক্যাল কিবোর্ড এবং এটা ট্রান্সপারেন্ট বডির। আমরা একটু যদি কিবোর্ডটা দেখাই, কারণ অনেকেই এরকম ট্রান্সপারেন্ট বডির কিবোর্ড চান। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ট্রান্সপারেন্ট বডি ফুললি, এবং ব্যাক সাইডটাও জোস, এবং সার্কিটের প্রত্যেকটা আইসি ট্রানজিস্টর রেজিস্ট্যান্স সব কিছু দেখা যাচ্ছে, আর এবং এলইডিগুলো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে টাইপ সি কানেক্টর দেখতেই পাচ্ছেন, এবং এখানে একটা নব রয়েছে যেটা দিয়ে আমরা হয়তো এটার 8GB লাইটিংটা অথবা ভলিউম কন্ট্রোল করতে পারবো। আর এটা কিন্তু আপনার জেডেলের, যেটা হচ্ছে জেডেলের KL150, এবং এটা 61 কিস রেইনবো, আর এটার প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা। এটা হচ্ছে যে আপনার রেইনবো কালারের, আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ 2550 টাকায় সুন্দর একটা কিবোর্ড। চাইলে কিন্তু এটাও নিতে পারেন, যারা এই ধরনের ট্রান্সপারেন্ট পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর কিবোর্ড। এরপরে আমরা আরও একটা কিবোর্ড দেখবো, যেটা কিন্তু টিওলফ ব্র্যান্ডের, এবং টিওলফটাও কিন্তু মার্কেটে ভালো সাড়া ফেলেছে, এবং এটা হচ্ছে টিওলফের T50 মডেলের, এবং এটা হচ্ছে ওয়্যার্ড কিবোর্ড যেটা ব্লু সুইচের, যেটার দাম হচ্ছে 2400 টাকা, এবং এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখবো আওলার একটা কিবোর্ড, যেটা কিন্তু আপনার আওলা F2058 ব্লু সুইচের একটা কিবোর্ড, যেটা কিন্তু 2600 টাকা, এবং এটা হচ্ছে ফুল সাইজ কিবোর্ড। যারা ফুল সাইজ কিবোর্ড চান, এবং এটার নিচে কিন্তু একটা শেল রয়েছে, যেটা হাত রেখে টাইপিং করাটা খুব ইজি এবং দেখতে সুন্দর লাগে। আর এটা কিন্তু আপনাদের কাছে পাবেন মাত্র 2600 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ। এটাও কিন্তু সুন্দর একটা কিবোর্ড। যারা এরকম ফুল সাইজের মেকানিক্যাল কিবোর্ড ব্লু সুইচের মধ্যে চান নয়েজি, তারা কিন্তু এটা নিতে পারেন। এরপরে আমরা দেখব দারিও ব্র্যান্ডের আরও একটা কিবোর্ড, যেটা কিন্তু আমার হাতে রয়েছে দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে দারিওর EK87 V2 মডেলের একটা কিবোর্ড, এবং এটা কিন্তু আপনার দারিও গ্লোরি আর্কটিক, আর এটা কিন্তু আপনার রেইনবো কালারের এলইডি লাইট রয়েছে, আর এটা হচ্ছে রেড সুইচের, আর এটার প্রাইস হচ্ছে যে আপনার 2850 টাকা। 2850 টাকার দারিওর এই কিবোর্ডটাও কিন্তু আরও একটা জোস কিবোর্ড, যেটা কিন্তু আপনারা নিতে পারেন, এবং এটা ব্লিসের কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে, যেটা 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা পাবেন। এরপরে আমরা দেখব জেডেল ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা কিন্তু আপনার ফুল সাইজ, এবং এটা কিন্তু এক্সট্রা একটা বার রয়েছে, যেটা আপনারা টাইপিং করার জন্য মোটামুটি হাত থেকে টাইপিং করতে গেলে অনেকেই এটা ফিল করেন যে একটা ভালো ফিল করেন, যার কারণে এ ধরনের কিবোর্ড চান। আর এটা হচ্ছে জেডেলের KL128, এবং এটা হচ্ছে ড্রিঙ্কি সুইচ, এবং এটার প্রাইস হচ্ছে 2600 টাকা, আর এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যারা ফুল সাইজের মধ্যে এরকম বড় সড়ো কিবোর্ড চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এরপরে আমরা আরও একটা টিওলফের কিবোর্ড দেখব, যেটা কিন্তু বর্তমান সময়ে আরও একটা ট্রেন্ডিং কিবোর্ড, এবং এটা হচ্ছে টিওলফের T70। এটা কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও রিভিউ করতে, যার কারণে আমরা একটু খুলে দেখাই। কিবোর্ডটা আসলে দেখতে জোস একটা কিবোর্ড, এবং এই কিবোর্ডটা হচ্ছে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কিবোর্ড এবং বিভিন্ন কালারের সংমিশ্রণে। আর এটা কিন্তু আপনার এখানে একটা নব রয়েছে দেখতেই পাচ্ছেন, যেটা দিয়ে আমরা হয়তোবা এটার যে লাইটিংটা আছে এটা চেঞ্জ করতে পারবো, ভলিউম কন্ট্রোল করতে পারবো। এবং এই কিবোর্ডটা কিন্তু আপনার হচ্ছে যে এই টিওলফের T70 ট্রাই মোডের এবং রেড সুইচের ব্ল্যাক কালারের কিবোর্ড, যেটা কিন্তু 3400 টাকা দামের। এবং এটা ট্রাই মোড মানে হচ্ছে যে আপনি চাইলে এটাতে কেবল দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা টাইপ সি টু USB, আপনার মন মতো করে কেবল আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটা 2.4Gতে আপনার দঙ্গলেও চলবে, এবং এটা কিন্তু আপনি চাইলে ব্লুটুথের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। খুবই জোস একটা কিবোর্ড, এবং দেখতেই পাচ্ছেন এই কিবোর্ডটা 8GB, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড, যেটা চাইলে আপনারা নিতে পারেন 1 বছরের ওয়ারেন্টি সহ 3400 টাকায়। এরপরে আমরা দেখবো আরেকটা কিবোর্ড, যেটা হচ্ছে ফ্যানটেকের, এবং এটা হচ্ছে ফ্যানটেকের ম্যাক্সফিট 87 মিন্ট এডিশন, এবং এটা হচ্ছে MK856 8GB ব্লু সুইচের একটা কিবোর্ড, যেটা কিন্তু প্রাইস হচ্ছে 4000 টাকা। আমরা এই কিবোর্ডটা একটু খুলে দেখি, ভিন্ন কালারের, দেখতে একটু ভিন্নতা রয়েছে, আর এই কিবোর্ডটাও কিন্তু জোস একটা কিবোর্ড। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিবোর্ড, এবং এটা কিন্তু আপনার 8GB, আর এটা কিন্তু মেকানিক্যাল কিবোর্ড, সুন্দর সাইজের মধ্যে একটা সুন্দর কালার। যারা এই ধরনের একটু ভিন্নধর্মী কালার চান, তারা কিন্তু এই কিবোর্ডটা নিতে পারেন। 4000 টাকা দাম, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, এবং অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট। আর ব্যাক সাইডটা তো দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা দেখবো RK রয়্যাল ক্লার্কসের একটা খুব সুন্দর কিবোর্ড, যেটা হচ্ছে রয়্যাল ক্লার্কসের RK R87 সিঙ্গেল মোডের একটা হোয়াটসঅ্যাপেবল ব্লু সুইচের কিবোর্ড, যেটা হচ্ছে 4300 টাকায়। এবং এই কিবোর্ডটাও কিন্তু সুন্দর একটা কিবোর্ড। আমরা এটাও একটু জাস্ট খুলে দেখাই আপনাদেরকে, যাতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কেই জানতে পারেন। দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা খুব সুন্দর একটা কিবোর্ড, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা কিবোর্ড, খুবই জোস একটা কিবোর্ড। আর
নয়েজি, খুব সুন্দর একটা কিবোর্ড এবং এটার প্রাইস হচ্ছে 4300 টাকায়, 1 বছরের ওয়ারেন্টি সহ। এটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, তবে এটা সিঙ্গেল মুড। এরপরে আমরা দেখব রয়্যাল ক্লাসের আরও একটা কিবোর্ড, যেটা হচ্ছে যে RK-R65 সিঙ্গেল মোডের একটা হটসপ প্যান্টম চার্টার্সের সুইচের একটা কিবোর্ড, যেটা কিন্তু 4400 টাকায়, 1 বছরের ওয়ারেন্টি সহ। এটাও চাইলে নিতে পারেন। এরপর আরেকটা কিবোর্ড আছে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে আর্কের রয়্যাল ক্লাসের G68 ট্রাই মোডের একটা 8GB হোয়াটসঅ্যাপেবল হোয়াইট ব্লু সুইচের একটা কিবোর্ড, যেটা 4600 টাকায়। এই কিবোর্ডটা একটু দেখা দরকার। এই কিবোর্ডটা খুবই সুন্দর একটা কিবোর্ড, দেখতেই পাচ্ছেন, খুবই জোস একটা কিবোর্ড। এবং এটা কিন্তু ট্রাই মোড, আপনারা এটাতে আপনি ব্লুটুথ অথবা দেখা গেছে যে আপনি 2.40 যে দঙ্গলগুলো সেটা দিয়ে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি কেবল দিয়ে ব্যবহার করতে পারবেন। খুবই জোস একটা কিবোর্ড, যেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন, যেগুলো দিয়ে এটার 8GB এবং এটা অন অফ করা যায়। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 4600 টাকায় এবং 1 বছরের ওয়ারেন্টি সহ। পরে আমরা দেখব ফ্যানটেকের একটা কিবোর্ড। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ফ্যানটেকের MK852 ম্যাক্স কোর স্পেক হোয়াইট, এবং এটা কিন্তু 4300 টাকায়, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং দেখতেই পাচ্ছেন ফুললি হোয়াইট একটা ফুল সাইজের কিবোর্ড, আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ 4300 টাকায় থাকবে। এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা এই আপনার ফ্যানটেকেরই আরও বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে, সেগুলো দেখব। তার ভিতরে এটা হচ্ছে ফ্যানটেকের ম্যাক্স কোর MK852 মডেলের সাকুরা এডিশন, এবং এটার প্রাইস হচ্ছে 4300 টাকা। এবং দেখতেই পাচ্ছেন পুরোটাই পিঙ্ক কালার, আর এটা কিন্তু ফুল সাইজের কিবোর্ড, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, 4300 টাকায় ব্লু সুইচের, যেটা চাইলে আপনারা নিতে পারবেন। এবং এরপরে আরেকটা দেখবো, যেটা হচ্ছে ফ্যানটেকের ম্যাক্স পাওয়ার MK853 মডেলের 8GB ব্ল্যাক, এবং এটা হচ্ছে স্পেক এডিশন, এবং এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, যেটা কিন্তু ব্লু সুইচের। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফুল সাইজের একটা কিবোর্ড, যেটা কিন্তু ওয়্যার্ড এবং 1 বছরের ওয়ারেন্টি সহ। এটার প্রাইস থাকবে 4500 টাকা। এবং এরপরে এই ফ্যানটেকেরই আরও একটা কিবোর্ড দেখবো, যেটা হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যানটেকের ম্যাক্স পাওয়ার MK853 মডেলের স্পেক এডিশন, এবং এটা হচ্ছে 4600 টাকায়। এটাও ব্লু সুইচের, ফুললি হোয়াইট এবং ফুল সাইজের একটা কিবোর্ড, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পাবেন 4600 টাকায়। এরপরে দেখবো আমরা আরকে রয়্যাল ক্লাসের আরও একটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, এবং এটা হচ্ছে আরকের R87 প্রো ওয়্যার্ড মোডের 8GB হোয়াটসঅ্যাপেবল কিবোর্ড, এবং এটা হচ্ছে হেল্প গ্রে ক্রিমি সুইচ, যেটা হচ্ছে 5300 টাকায়। এবং এই কিবোর্ডটাও কিন্তু এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড। আমরা এটা একটু খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম লুকিং একটা কিবোর্ড, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে একটা নব রয়েছে, আর খুবই সুন্দর একটা কিবোর্ড, ব্যাক সাইডটা জোস, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ক্রিমি সুইচটা। আর এটার প্রাইস থাকবে আপনার 5300 টাকা, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন, এবং অফিসিয়াল প্রোডাক্ট, যেটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এরপর এই আর্কের আরও একটা কিবোর্ড দেখবো, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার হাতে, এবং এটাও কিন্তু ওদের খুবই একটা ফেমাস মডেল, যেটা আর্কের R75 QMK এবং ওয়্যার্ড, এবং এটা হচ্ছে হোয়াটসঅ্যাপেবল MDA প্রোফাইল স্কাই চেন, এবং এটা হচ্ছে সিলভার সুইচের একটা আপনার কিবোর্ড, যেটা কিন্তু 4700 টাকায়, আর এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এরপরে আমরা ফ্যানটেকের আরও একটা কিবোর্ড দেখবো, যেটা কিন্তু এই প্রাইস রেঞ্জের মধ্যেই, এবং এটা হচ্ছে ফ্যানটেকের MK872 8GB অপটিলাইট, এবং এটা হচ্ছে টুর্নামেন্ট এডিশন 8GB অপটিক্যাল সুইচ কিবোর্ড, যেটা কিন্তু 5100 টাকায়, এবং এটাও কিন্তু জোস একটা কিবোর্ড, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা দেখব আওলা ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা কিন্তু F87, এবং এটাও খুবই ফেমাস একটা মডেল। এটা হচ্ছে আওলা F87 গ্যাসকেট ট্রাইমোডের একটা হোয়াটসঅ্যাপেবল, এবং এটা হচ্ছে লেবার সুইচ এবং আইস ব্লু সেল, এবং এটার প্রাইস হচ্ছে 5400 টাকায়। 5400 টাকায় এটা আপনার আওলার একটা খুবই জোস একটা কিবোর্ড, যেটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, যেটা আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে এখানে আরও একটা কিবোর্ড রয়েছে, যেটা কিন্তু ফ্যানটেকের, এবং এটা হচ্ছে ফ্যানটেকের ম্যাক্সফিট 81 এবং MK910 মডেলের, যেটা হচ্ছে ফরেস্ট ওয়্যারলেস, এবং এটার প্রাইস হচ্ছে 6800 টাকায়, আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এরপরে আমরা দেখব রয়্যাল ক্লাসের আরও একটা কিবোর্ড, যেটা দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে রয়্যাল ক্লাসের H81 ট্রাইমোডের একটা হোয়াটসঅ্যাপেবল প্যান্টম ব্রাউন সুইচের, যেটা হচ্ছে 6350 টাকায়, এবং এটা 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড। আমরা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যারা এরকম প্রিমিয়াম প্রোডাক্ট চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা নব রয়েছে বিভিন্ন রকম ভ্যারিয়েন্টের জন্য, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন জোস একটা
কিবোর্ড প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু ট্রাই মোডের, আপনি কেবল আপনি ওয়্যারলেস অথবা এটা 2.40 ডঙ্গলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন 1 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে আমরা আর্কের রয়্যাল ক্লাসের আরও একটা কিবোর্ড দেখব, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে আর্কের H81 ট্রাই মোডের একটা হোয়াটসঅ্যাপেবল এবং ব্রাউন সুইচের, যেটা 6350 টাকায়। এবং এই কিবোর্ডটাও কিন্তু আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটাও আমরা একটু খুলে দেখব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যদিও আসলে আমাদের অনেক কাস্টমারই দেখতে চান আসলে, যার কারণে আমরা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে নব রয়েছে, এবং এটা কিন্তু আপনার ট্রাই মোডের, যেটা আপনারা 2.4G ডঙ্গলে এবং ব্লুটুথে এবং কেবলে যেরকমভাবে চান আপনারা ব্যবহার করতে পারবেন। ডঙ্গলটা এখানে অলরেডি রয়েছে। আর এটা কিন্তু আপনার একটা খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, যারা চান এটা নিতে পারেন। এরপরে আমরা দেখব খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুটো কিবোর্ড, যেটা রয়্যাল ক্লাসের, এবং এখান থেকে একটা হচ্ছে এটা, যেটা হচ্ছে রয়্যাল ক্লাসের M87 ট্রাই মোডের একটা 8GB হোয়াটসঅ্যাপেবল, এবং এটা হচ্ছে ফেমিকম ক্রিম সুইচ, যেটা কিন্তু আপনার বেগ সুইচ। আর এটা আমরা একটু খুলে দেখব, যেটা 9300 টাকার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কিবোর্ড। এই হচ্ছে কিবোর্ডটা, দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে কিন্তু একটা ডিসপ্লে রয়েছে, দুটো নব রয়েছে, আর কিবোর্ডটা জোস একটা কিবোর্ড। এবং এটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 9300 টাকায়। যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চান তারা এটা নিতে পারেন। এখানে কিন্তু ডঙ্গলটা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে যে আপনার টাইপ সি USB, এবং এটা আপনি চাইলে ব্লুটুথও ব্যবহার করতে পারবেন। 9300 টাকায় 1 বছরের ওয়ারেন্টি। এরপরে আমরা আরও একটা রয়্যাল ক্লাসের কিবোর্ড দেখব, যেটা কিন্তু এই সেম প্রাইজেরই, এবং এটা হচ্ছে আর্কের M87 ট্রাই মোডের, এবং এটা 8GB হোয়াটসঅ্যাপেবল, এবং এটা হচ্ছে ওশান ব্লু ক্রিমি সুইচ, যেটা হচ্ছে বেক সুইচ। আর এটা 9300 টাকার। আমরা এটাও একটু খুলে দেখব, যেহেতু একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা কিবোর্ড। দেখতেই পাচ্ছেন, এবং এখানেও দুটো নব রয়েছে, ডিসপ্লে রয়েছে, অনেকগুলো মাল্টিমিডিয়া কি রয়েছে, এবং এখানে পাওয়ার অন অফের সিস্টেম রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন 2.4Gর জন্য ডঙ্গল, এবং টাইপ সি USB, এবং পাশাপাশি ব্লুটুথে ব্যবহার করতে পারবেন। আর এটা 9300 টাকায় খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ডও চান তারাও নিতে পারবেন। আজকে আমাদের স্টকে থাকা সমস্ত প্রোডাক্টগুলোই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেকগুলো প্রোডাক্ট হয়তো বা স্টকে বর্তমানে না থাকার কারণে দেখাতে পারিনি, তবে এছাড়াও অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আসবে খুব রিসেন্টলি। আপনারা অন্যান্য যে কিবোর্ডগুলো আছে সেগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই কিবোর্ডগুলো বা আপনাদের চাহিদা মতো কিবোর্ডগুলো আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে নিতে পারেন। এবং আমাদের এই কিবোর্ডগুলো ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে আমরা দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন এখানে অনেকগুলো কিবোর্ড আমরা দেখিয়েছি। আজকে এই লম্বা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তবে যারা মেকানিক্যাল কিবোর্ড কিনবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে, এটাই আশা করছি। আর এই কিবোর্ডগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, দুটো ডেলিভারি সিস্টেম, একটা হচ্ছে আপনারা আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, আরেকটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু ICT ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের 6ষ্ঠ তলায় লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এখানে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি আপনি চাইলে কিনে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলায় বা যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিবোর্ডগুলো আমরা আপনাদেরকে কুরিয়ার করে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।